शक्ति को वो बन गया फूलों का। डैड ये तो क्या था? ये सब क्यों कर रहे हो? इस तो रहने लगी तो ना डैड আমার বেশি লাগে বেশি লাগেনি বলে কি হলো? দেখ তো কত রক্ত বেরিয়ে দেখ। এসব কি করে হলো তোর? তুমি বলতে দিলে তবে তো বলবো বলবো মানে? আগে বলছি কেন? তোর জন্য ওষুধ নিয়ে আসি। sorry. হ্যাঁ এবার এটা কিন্তু অরিজিনাল এই রাজ আমাকে যেতে হবে ঠিক আছে দায়িত্ব তো আবার ওই বাজারে রাখা আছে চলো তোমরা পৌঁছে দিই নে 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 না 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 রাজ আমার খুব আনন্দ হচ্ছে তুমি এত সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে গেলে তাই তোর এত ভালো লেগেছে এর থেকে আরো ভালো ভালো জায়গাতে তোরা নিয়ে যাবে সত্যি ওয়াও চলো হ্যাঁ রাজ বিশ্বাস করো খুব সুন্দর লেগেছে ঠিক আছে আচ্ছা ওইদিকে